আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি মোবাইল ফোন আনবক্সিং ভিডিও। তো যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো গুগলের একটি স্মার্টফোন, গুগল পিক্সেল 4 এক্সেল। যদিও মডেলটা অনেক পুরনো, তবু আমার এক ভাই উনি বর্তমানে স্যামসাং গ্যালাক্সি S20 প্লাস ব্যবহার করতেছে। তো উনি চায় একদম ছোটখাটো একটা ফোন ব্যবহার করতে, প্লাস প্রথম পিক্সেল হিসাবে একটা পিক্সেলের স্বাদ দিতে চাচ্ছে। তো দেখার জন্য তো উনি অনলাইনে অর্ডার করছে, যা আসছে ওই সুদূর হংকং থেকে। তো চলুন শুরু করি আজকের এই আনবক্সিং ভিডিও। চলুন শুরু করা যাক। প্যাকেটটা খুব ভালো করছে, খুব মজবুত করেছে, মানে এক কথায় অসাধারণ। প্যাকেটিংটা খুব ভালো হয়েছে। তো যা বলছিলাম, খুব ভালো একটি প্যাকেটিং করছে, যা আমি হাত দিয়ে খুলতে পারলাম না, তাই একটি চাকু নিয়ে আসলাম। চাকুর অবস্থাও ভালো না। বিসমিল্লাহ। প্রথমে বলেছিলাম প্যাকিংটা সেই অসাধারণ প্যাকিং করেছে ওরা, যেহেতু সেই হংকং থেকে এসেছে, মোটামুটি ভালো একটা প্যাকেজিং করেছে ওরা। এই হলো এই উপরের বক্স, এটা আমরা সাইডে ধীরে সরিয়ে রাখি একবারে ক্যামেরার বাইরে। তো এই হলো পিক্সেল 4 এক্সেল। আসলে বক্সটা অনেক সুন্দর করেছে ওরা, অসাধারণ একটি বক্স। বক্স হাতে নিয়ে বোঝা যাচ্ছে কোনটা কেমন হবে। তো চলুন। ও, এখানে রেড কালার মার্ক করা আছে পাওয়ার বাটনটা, তো আলাদাভাবে ফোকাস করার জন্য। ইনশাআল্লাহ আশা করি মোবাইলটা খুব ভালো হবে। চলুন এটাও কেটে ফেলি। খুব ভালো প্যাকেজিং করেছে ওরা। এই হলো আমাদের আনবক্সিং গুগল পিক্সেল 4 এক্সেল। ওয়াও, এই হলো ফোনটি, কাঙ্ক্ষিত ফোনটি। গুড লুকিং, সেই একটা ফিলিংস পাওয়া যাচ্ছে ফোনটি হাতে নেওয়ার আগেই। ছোটখাটো একটি ফোন, এক হাতে ব্যবহার করার জন্য খুব ভালো। যদিও মডেলটা 2019, এর পুরনো, অনেক পুরনো একটা মডেল। ও, অসাধারণ। হোয়াইট কালার, গ্লোসি একটা ফিনিশ আছে, প্লাস এখানে গুগলের করা আছে, দেখতে পাচ্ছেন। তো গুগলের এই হোয়াইট কালার, দুইটা ক্যামেরা, তিনটা ক্যামেরা, একটা ফ্লাশ। হ্যাঁ, মেবি তিনটা ক্যামেরাই হবে, এখন আমি সঠিক জানি না। তো ফোনটাকে সাইডে রাখি, দেখি ভিতরে আর কি কি আছে। পরে আছে একটি ইউজার ম্যানুয়াল, একটি স্টিকার,
এগুলা জানি আপনারা কেউ পড়েন না, আমিও পড়ি না, তাই এগুলা সামনে রেখে লাভ নেই, এগুলা ক্যামেরার বাইরে রেখে দিই। আমার একটি সিম ইজেক্টর পিন আছে, এটি আমরা আপাতত বাইরে রাখি। ও, একটি আছে ইউএসবি টাইপ সি টু ইউএসবি, ছোট একটি ডঙ্গল, খুব ভালো, এটা অনেক কাজে দেয় মাঝে মাঝে, অসাধারণ একটি জিনিস। তারপর আছে হলো একটি টাইপ সি টু টাইপ সি কেবল, এটা চার্জিং এর জন্য। গুড, খুব ভালো, কোয়ালিটি খুব ভালো, মোটামুটি ভালোই লম্বা আছে। অসাধারণ একটি কেবল। ও, বাকি আছে চার্জার। তো আবার মনে করছিলাম যে আইফোনের মতো চার্জার কি গায়েব করে দিল কিনা। না, ওরা চার্জার রাখছে। এই হলো চার্জিং অ্যাডাপ্টার, এই হলো চার্জিং অ্যাডাপ্টার। তো এই হলো ব্যবস্থা। তো এখন দেখি আমরা ফোনটাকে চালু দিই কেমন হয়। গুগল পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড। যদিও কিন্তু এটা ফুল স্ক্রিন ডিসপ্লে না। আপাতত সবগুলো আমি এমনিতে ওকে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এগুলো সব ঠিক করা হবে ইনশাল্লাহ। খুব স্মুথ, খুব স্মুথ। আমি এটার কিছু ক্যামেরা স্যাম্পল দিয়ে দিব আপনাদের মাঝে ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে আমি এগুলো অ্যাড করব। তো এই হলো ফোন, এই পাওয়ার বাটন, হালকা রেড কালারও না, অন্য একটা কালার দিয়ে মার্ক করা আছে, দেখতে খুব ভালোই লাগে। প্লাস নিচে ভলিউম আপ ডাউন বাটন, এসেট সিম, উপরে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, নিচে স্পিকার, একটি দুটি স্পিকার, মানে একটি হয়তো বা ওই মাউথ স্পিকার যেটা ওটা, একটি হলো আমরা মিউজিক শোনার জন্য যে স্পিকার ব্যবহার করি ওইটা। এই হলো অবস্থা। ছোটখাটো আছে, এক হাতে ব্যবহারের জন্য খুব ভালো, সাধারণ একটি ফোন। তো যিনি এই ফোনটি ক্রয় করেছেন, আশা করি উনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। অসাধারণ ক্যামেরা কোয়ালিটি, ইনশাল্লাহ এগুলো আমরা পরবর্তী এক সময় দেখতে পারবো। খুব ভালো ক্যামেরার কোয়ালিটি দেখেন, অসাধারণ, অসাধারণ।